হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এলাম একটা ন্যাচারাল পিউ পালিশ একটা খাট নিয়ে। খাটটা আমরা আগে পিউ পালিশ করেছিলাম, শুধু ওয়ালনাট দিয়ে করা। তা আমাদের কাজটা কমপ্লিট হওয়ার পরে আমাদেরকে এখন ফিটিং করার জন্য বলা হয়েছিল। আমরা খাটটা ফিটিং করতে এসেছি। তা আমাদের মিস্ত্রি সাহেব ফিটিং করছে, তাই আমি ভাবলাম এই ফাঁকে তাহলে আমি একটা ভিডিও বানিয়ে নিই। তাই ভিডিওটা এখন বানানো চলছে, আর সাথে সাথে খাটটা ফিটিংও হয়ে যাচ্ছে। ঘরটা নতুন করে